ডাবল ডোর একটি ফ্রিজ, সাইড বাই সাইড ফ্রিজ, সিস্টেম ডিডি। ডোরটা দেখেন অনেক সুন্দর, পকেট দিয়ে একদম ভরা। দেখেন 17,500 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, ম্যানুয়ালও আছে, টাচও আছে, 20% ডিসকাউন্ট, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি। ঢাকা, গাজীপুর। 2B3 GDX একটি মডেল। হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজে কালার দেওয়া যাবে আমাদের। এটা হলো ডিপ সাইড, উপরেটা ডিপ, নিচেটা নরমাল, একদম 50-50। প্রত্যেকটার ভিতরে গ্যারান্টি কার্ড এবং ডিম কেস এবং কি আইস ট্রে পেয়ে যাবেন। এটা 312 লিটার একটি ফ্রিজ। আর এই কালারটা এখন গ্লাসের ভিতরে তৈরি করছে, খুবই সুন্দর। দেখেন নন ফুড একটি ফ্রিজ, পকেটগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর একদম। এটা কিন্তু, এটা শুনে ভয় পাবেন না, এটা কিন্তু 20% ডিসকাউন্ট আছে। অনেক হাত পুরো ঢুকে যাবে, দেখছেন অনেক হিউজ স্পেস। এখন আমরা দেখাচ্ছি আপনি ডিপ ফ্রিজ GDL একটি মডেল। দেখেন, আপনার ইচ্ছা করলে একটা ডোরও খুলতে পারবেন, আবার ইচ্ছা করলে আপনার 2 ডোরও খুলতে পারবেন। 20 পিস 30 পিস কিনে যে রেটে পায়, আপনি 1 পিস কিনে সেই রেটে একই একটা ফ্রিজ নিতে পারেন পাইকারি দামে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ কিন্তু আমি চলে এসেছি উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোডে চৈতি গার্মেন্টসের অপোজিটে অবস্থিত ইলেকট্রনিক্স বাজারে। ইলেকট্রনিক্স বাজারে আজ আমরা আপনাদের দেখাবো ওয়ালটন পণ্যের বিভিন্ন ধরনের ফ্রিজের আইটেম। এখানে ডিপ ফ্রিজ সহ যাবতীয় সকল ফ্রিজ থাকবে এবং এই ফ্রিজে কিন্তু এক্সক্লুসিভ কিছু অফার থাকছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আমাদের সামনে দাঁড়িয়ে আছে ইলেকট্রনিক্স বাজারের ওনার পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। পারভেজ ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পারভেজ ভাই আজকে মূলত কি কি দেখাবেন এবং কেমন কি সুযোগ সুবিধা দিবেন? আমরা দিচ্ছি 20% ডিসকাউন্ট, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি। ঢাকা, গাজীপুর এবং পার্শ্ববর্তী এরিয়াতে আমরা একদম ফ্রি, আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা প্রোডাক্টগুলো বাসায় নিয়ে দিয়ে আসবো। ওয়াও, ওয়ালটন প্রোডাক্ট দিয়ে এসে আমরা টাকা নিয়ে আসবো, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। মানে ওয়ালটন পণ্যের উপরে একদম 20% ডিসকাউন্ট, একদম ফ্ল্যাট 20% ডিসকাউন্ট। ওয়াও ভিউয়ার্স, আপনারা কিন্তু এই অফারটি ইউজুয়ালি কোথাও পাবেন না। তার মানে হচ্ছে যে যারা একটা কিনবে তারাও এই দামে পেয়ে যাবে। তারাই দামি, মানে পাইকারি রেট। তো এটা পাইকারি রেট, একদম পাইকারি। আপনি 20 পিস 30 পিস কিনে, একটা দোকানদার 20 পিস 30 পিস কিনে যে রেটে পায়, আপনি 1 পিস কিনে সেই রেটে একই একটা ফ্রিজ নিতে পারেন পাইকারি দামে, হোলসেল রেটে। খুবই সুন্দর সুযোগ সুবিধা। তো যারা ফ্রিজ কিনবেন ভাবছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই উপকারী হতে যাচ্ছে। তো ভাই আমরা ভিডিও শুরু করি, যে পণ্য দেখানো শুরু করি, যে শুরুতে কোনটা দেখাবো? আমরা শুরু থেকে একদম ছোট থেকে বড় পর্যন্ত দেখাবো ইনশাআল্লাহ, আমাদের সাথেই থাকুন। জি, তো শুরুতে আমরা এই ফ্রিজটা দেখাই। হ্যাঁ, শুরুতে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি। দেখেন, জি, অনেক ব্যাচেলর ভাই বেরাদার তারা আছে ছোট ফ্রিজ খোঁজে। তারপরে দেখা যাচ্ছে আপনার হস্টেলে অথবা ছোটখাটো ফ্যামিলির ভিতরে কিন্তু আপনার ছোট একটা ফ্রিজ দরকার হয় অল্প বাজারের ভিতরে, তারা কিন্তু এই ফ্রিজটি দেখতে পারেন। দেখেন, ডিপটা খুব সুন্দর একটি জায়গা আছে। দেখেন ডিপের ভিতরে নরমাল, এটা নিচেটা নরমাল সাইড, উপরটা ডিপ সাইড, উপরটা ডিপ সাইড, এটা সাইড চেম্বার। হ্যাঁ, আমি প্রথমেই এটা বলে দেই, এটা মডেল নাম্বারটা। এটা মডেল হলো 1B6 GDL। জি, 1B6 GDL। এটা কোম্পানির প্রাইস হলে আপনার 25,690 টাকা। আচ্ছা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 20,552 টাকা। মাত্র 20,552 টাকা। মানে এখানে কিন্তু 5,138 টাকা ছাড় দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, মানে 20% ছাড় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই ফ্রিজটিতে আপনারা এই ফ্রিজটি সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। এটা কিন্তু 132 লিটার একটি ফ্রিজ। 132 লিটার। জি, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর এই ফ্রিজগুলো সংগ্রহ করতে আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট করতে পারেন। আর আমাদের ফ্রিজে কিন্তু 5 স্টার এনার্জি রেটিং, আর প্রত্যেকটাই আপনার ভোল্টেজ স্টেবিলাইজার লাগে না। ওই যে লেখা আছে উইথ ভোল্টেজ ডিসিং, আপনার এন্টি ফাঙ্গাল। এটা মানে মরিচা ধরবে না, আপনার ফাঙ্গাল ধরবে না বা এই টাইপের কোনো ক্ষতিকারক কোনো সমস্যা হবে না। হ্যাঁ জি ভাই। তো এরপর আমরা এরপর একটা ফ্রিজ দেখাচ্ছি আপনার 1D4 GDL একটি ফ্রিজ। জি, এটা 157 লিটার। এটা 157 লিটার, মানে তার মানে 9 সিফটি ফ্রিজ আর কি। জি, 9 সিফটি। আপনার এটা 60-40। আপনার ডিপটা দেখেন, উপরেরটা ডিপ, নিচেটা নরমাল। ডিপটা হলে আপনার 40% আর নরমাল হলে 60%। জি, এবং প্রত্যেকটাতেই সাইড চেম্বারে ডিম রাখার যে ইয়েগুলো সব থাকছে না? জি, আর সাথে তো ওয়ারেন্টি কার্ড আছেই, গ্যারান্টি কার্ড 12 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন ওই জায়গাতে সার্ভিস পেয়ে যাবেন অনায়াসেই। আচ্ছা, মানে আমরা যত ফ্রিজ দেখাবো প্রত্যেকটাতে ওয়ারেন্টি কার্ড, 12 বছরের গ্যারান্টি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আমরা হটলাইন নাম্বারে ফোন দিবেন, শুধু আপনার ফোন দিয়ে কমপ্লেনটা দিয়ে দিবেন আপনার কাস্টমার কেয়ারে। ওরাই আপনার সাথে সাথে মেসেজ এসে পড়বে আপনার ফোন নম্বরে। মেসেজ আসার পরে 3 দিনের ভিতরে আপনার লোক আপনার বাসায় এসে সার্ভিস দিবে। মানে ওয়ালটনের 3 দিন সময়টা 3 দিনের আগে সময়ের ভিতরে ওরা এসে পড়বে, এসে আপনার বাসায় যা সার্ভিস দিবে। জি, ধন্যবাদ। তো এই হচ্ছে ফ্রিজটার একদম লুকটা। তো ভাই এটার প্রাইসটা কত? এটা কোম্পানির প্রাইস হলে গিয়ে 26,190 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 20,952 টাকায়। 20,952 টাকায় ভিউয়ার্স আপনারা কিন্তু এই ফ্রিজটি আমাদের প্রত্যেকটা কিন্তু কালার আছে। জি, প্রত্যেকটা কালার দেওয়া যাবে। হ্যাঁ, আপনার সব সময় তো একই রকমের কালার থাকে না, এক এক সময় এক ধরনের কালার আসে। আর আমাদের একটা ফ্রিজে 500টা কালার থাকে। জি জি, মানে ভেরিয়েশন আছে। হ্যাঁ,
ভিউয়ার্স চাইলে যে কোনো ভ্যারিয়েশন নিতে পারবে। এরপরে দেখতে পাচ্ছি খুবই সুন্দর চমৎকার একটি ফ্রিজ। একটি ফ্রিজ দেখেন 1S5 GDL একটি মডেল। জি, এটা আপনার এটা লিটার লিগা 260 লিটার। 260 লিটার গ্রোস ভলিউম 260 লিটার, নেট ভলিউম 193 লিটার। টেকনোলজি জার্মানি, আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু টেকনোলজি জার্মানি। হ্যাঁ, আর 100% কভার কন্ডেন্সার। অনেক বাইরা বলেন যে ভাই আপনি কভার কন্ডেন্সার কি, এটা গ্যাস কি, সেটা তো বললেন না, কিন্তু আমাদের প্রত্যেকটা ফ্রিজে 100% কভার কন্ডেন্সার এবং R600 এর গ্যাস ব্যবহৃত হয়েছে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো আপনার এটার কোম্পানির প্রাইস হলে গিয়া, সরি এটা ভিতরটা খুলে আমি দেখাচ্ছি, আগে ভিতরটা খুলে দেখাচ্ছি। এটা দেখেন আপনার উপরে নরমাল সাইড, নরমালটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, ইউনিক ডিজাইন। নিচের লিগে ডিপ সিস্টেম দেখেন, 3টা ডয়ার আছে। হ্যাঁ, বড় বড় ডয়ার। হ্যাঁ, বক্সগুলা এই দেখেন, আমরা বাইরেটা দেখাচ্ছি। এটার ভিতরে কালার দেওয়া যাবে। এটা মডেল নাম্বার হলো 1S5 GDL। এটার কোম্পানির MRP প্রাইস 32,490 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 25,992 টাকা। অসংখ্য ধন্যবাদ। অনেক ভাইরা বলতে পারেন যে আসলে কি ভাই আপনারা কি দাম বেশি লেগে কি 20% ডিসকাউন্ট দিচ্ছেন? না ভাই, আপনি যাচাই করে দেখবেন এবং কি আপনি কয়টা আপনার আগের রেটের সাথে মিলালে আপনি বর্তমানে যে প্রাইস আছে প্রাইসের সাথে আপনি মিলে 20% ডিসকাউন্ট আপনি নিজে হিসাব করে নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, মানে আমরা তো মডেল নাম্বার বলে দিচ্ছি, মডেল নাম্বার দিয়ে গুগলে সার্চ দিয়ে ওয়ালটনের ওয়েবসাইটে গেলেও কিন্তু তারা প্রাইসটা দেখতে পারবে। জি জি। ওদের মানে এখানে কোনো, তারপরে আপনার ঘরতে বাড়ালে কিন্তু ওয়ালটনের শোরুম পাবেন। আপনার দরকার ওই শোরুমে যা যাচাই করে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। ওয়ালটনের যে এক্সক্লুসিভ শোরুমগুলো আছে বা বিভিন্ন ধরনের শোরুম, সেখানে তো রেটটা দেয়া আছে। হ্যাঁ, দেওয়াই আছে, লেখা আছে, কিন্তু আপনারা 20% স্যার মানে হিউজ সারপ্রাইজ আছে। জি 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 জি। এরপর আরেকটা আমরা দেখাচ্ছি নিয়ন টাইপের কালার 2A3 GDES একটি মডেল, 2A3 GDES মডেল, 2A3 GDES মডেল। এটা 213 লিটার। আপনার আমি ফ্রিজটা দেখাচ্ছি, দেখেন ভিতরটা দেখাচ্ছি। উপরে ডিপ সাইড, ডিপ সাইড, নিচেটা নরমাল সাইড। এটা কি 50-50 ভাই? হ্যাঁ, 50-50, একদম 50-50। যারা 50-50 করছেন তাদের জন্য এটা খুবই ভালো। হ্যাঁ, এই দেখেন আপনার 213 লিটার, এটা খুব সুন্দর ফ্রিজ, 213 লিটার। আর এটার ডিজাইন ডাইরেকশন অনেক ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর। হ্যাঁ, এটা কোম্পানির প্রাইস হলে কি আপনার 33,990 টাকা। এমআরপি প্রাইস 33,990 টাকা আপনার মার্কেট প্রাইস, আর আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 27,192 টাকা। মাত্র 27,192 টাকা। মডেল হচ্ছে 2A3 GDES। এটার ভিতরে ইএসও আছে, GDXও আছে, আমাদের কাছে তিনটাই পাবেন, সমস্যা নাই। আপনারা ফোন করে আমাদের স্ক্রিনে নাম্বারগুলোতে আপনারা ফোন করে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, এবং হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে নক করতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন। ধন্যবাদ। তো এরপর আমরা কোনটা দেখছি ভাই? তারপরে আমরা দেখাচ্ছি 2B3 GDX একটি মডেল। এটা 223 লিটার। 2B3 223 লিটার। 223 লিটার। হ্যাঁ, 223 লিটার একটি ফ্রিজ। আমরা দেখাচ্ছি ভিতরটা, সামনের লুক। হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজে কালার দেওয়া যাবে আমাদের। এটা হলো ডিপ সাইড, উপরেটা ডিপ, নিচেটা নরমাল, একদম 50-50, একদম 50-50। হ্যাঁ, এটা কিন্তু ডিপে কিন্তু লাইট আছে, একটা এলইডি লাইট, ডিপে একটা এলইডি লাইট দেওয়া ব্যবহার করা হচ্ছে। আর আপনার নরমালও কিন্তু লাইট আছে, এলইডি লাইট দেখেন, খুব সুন্দর, একদম 50-50। জি হ্যাঁ, 50-50। আর প্রত্যেকটা ফ্রিজে তো 12 বছর গ্যারান্টি আছে, সেটা বলে দিলাম। কত সেফটি বা এটা লিটার আসলে কি, এটা লিটার হিসাব মানে অনেক ব্যবসায়ীরা আছে, ছোটখাটো দোকানদার যারা আছে, এরা করে কি আপনার একটা সিফটি বলে দেয়, মানে এটা লিখে অরিজিনালি সিফটি হলে 12 সিফটি, সে বলে দিবে যে এটা সিফটি হলে 13.5 সিফটি, 14 সিফটি বলে দিল। এখন এর কারণে এটা তো সে ধরার কোনো ক্যাপাসিটি নাই, কারণ এটা হচ্ছে লেখা আছে লিটার, এটা হচ্ছে লেখা আছে মডেল নাম্বার, কিন্তু তার বুঝতে হবে যে এটা এই মডেল এই লিটার, এটার প্রাইস অন্য দোকানে যাচাই করলে সেটা বাইর করতে পারবে, কিন্তু সে সিফটি হিসাব করলে কিন্তু এই হিসাবটা বাইর করতে পারবে, কারণ 13.5 হিসাবে 13.5টার দামই আলাদা আর 12.5টার দামই আলাদা। এটা এই জন্য সবসময় আমি বলবো আপনারা এই মডেল নাম্বারটি দেখবেন আর লিটারটা দেখবেন, এই দুইটা লিখে আপনি মেন। আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন, ওই জায়গায় যদি এই দুইটা জিনিস যদি আপনি দেখে কিনেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু লস হবে না। আপনি যে জায়গাতে প্রোডাক্ট এই জায়গাতে আপনি লাভবান হয়ে প্রোডাক্ট কিনতে পারবেন। রাইট, এটা কিন্তু সবাই বলে দিবে না, আমি বলে দিলাম আর কি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। জি, তো এরপর আমরা কোনটা দেখব? এটার প্রাইসটা তো আমি বলি নাই, এটা কোম্পানির প্রাইস হলো 33,490 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 26,492 টাকা। ভিউয়ার্স, মাত্র 26,492 টাকায় কিন্তু আপনারা চমৎকার এই ফ্রিজটিও সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। তো ভাই এরপর আমরা কোনটা দেখছি? পরে আমরা দেখতেছি 1F3 GDEL একটি মডেল। 1F3 GDEL খুবই সুন্দর কালার, একদম মানে নিউ ডিজাইন, একদম 50-50 ফ্রিজ একটি। আপনি দেখেন এটা লেগে 1F3 GDEL 176 লিটার একটি ফ্রিজ। এটা মূলত 10 সিফটি আর কি বলে, 10 সিফট। হ্যাঁ, এটা 10 সিফটি একটি ফ্রিজ। এই দেখেন এটা 50-50, আপনার উপরেটা হলো ডিপ সাইড, নিচেরটা নরমাল সাইড। আর প্রত্যেকটার ভিতরে গ্যারান্টি কার্ড এবং ডিম কেস এবং কি আইস ট্রে পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন। জি,
1F3 GDEL এটা কোম্পানি প্রাইস 29,990 টাকা হলে কোম্পানির এমআরপি রেট, আর আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 23,992 টাকা। 5,998 টাকা ছাড় দিচ্ছে। হ্যাঁ, প্রাইস 6,000 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট, 6,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। এবং তারপরেও সবচেয়ে মজার যে বিষয় হচ্ছে যে আপনার ঢাকা, গাজীপুর মানে ঢাকার আশপাশ এরিয়াতে ফ্রি হোম ডেলিভারি একদম বাসার সামনে পর্যন্ত, আমরা নিচতলা পর্যন্ত একদম নিয়ে দিয়ে আসবো, আমাদের নিজস্ব পরিবহন দ্বারা নিয়ে দিয়ে আসবো বাসার সামনে। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। আচ্ছা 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 ভাই, মাঝখানে একটা জিনিস জিজ্ঞাসা করি, অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা আমাদের ভিডিও নিয়মিতই দেখে এবং এরা এদের পরিবারের জন্য অর্ডার করতে চায়, তারা কি অর্ডার করতে পারবে কিনা? হ্যাঁ, করতে পারবো, অর্ডার করতে পারবো। সেক্ষেত্রে আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব। আচ্ছা, পাঠিয়ে দেবেন, বাসা থেকে পেমেন্ট নিয়ে আসবে? জি জি জি, ইয়া করে নিয়ে আসবে। জি জি, থ্যাংক ইউ। মানে কন্ডিশনের মাধ্যমে পাঠাবো আর কি। আমরা প্রোডাক্ট সে প্রথম আগে 1,000 টাকা দিয়ে আমরা বুকিং করলে প্রোডাক্ট অর্ডার কনফার্ম করে রাখলে আমরা নাম ঠিকানা সব নিয়ে নিব, নেওয়ার পরে আমরা প্রোডাক্টটা পৌঁছে দিয়ে আসবো, তারপর টাকা নিয়ে আসবো। অসংখ্য ধন্যবাদ। তার মানে দেশের বিভিন্ন প্রান্ত অথবা প্রবাস থেকে যারা দেখছেন তারাও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট করে। তবে এরপরে আমরা কোনটা দেখাবো? এটা দেখতেছি আপনার 3A2 GDEL একটি মডেল, এটা 312 লিটার একটি ফ্রিজ, 312 লিটার। আর আমি বারবার বলে দিচ্ছি আমাদের কিন্তু প্রত্যেকটারই কালার আছে, প্রত্যেকটারই আপনার ডিজাইন আলাদা আলাদা আছে। আমাদের প্রত্যেকটার মডেল কিন্তু আলাদা আলাদা। আমাদের কিন্তু অনেক মানে ওয়ালটন কোম্পানি এত মডেল মানে ডিসপ্লে দেওয়া শেষ করা যাবে, এত মডেল, হ্যাঁ এত কালার আর এত মডেল। মানে আমরা যেগুলো দেখাচ্ছি এর বাইরেও যদি কেউ কোনো মডেল নিতে চায় আপনারা দিতে পারবো। যে আমাদের স্টোরে অনেক ধরনের অনেক প্রোডাক্ট, অনেক মডেলের মাল আছে যেগুলো আমাদের ডিসপ্লেতে রাখার মতো জায়গা নেই, এই জন্য আমরা সবগুলো রাখতে পারি না। আচ্ছা আচ্ছা, তো এটা আর প্রত্যেকটা আমরা যে দেখাচ্ছি এগুলো গ্লাস ডোর, তো প্রত্যেকটা গ্লাস ডোর আপনি পানি দিয়ে ইচ্ছা করলে মুছতে পারবেন, ধুইতে পারবেন। ওই যে জম ধরার কোনো মরিচা ধরার কোনো কায়দা নেই, কোনো কায়দা নেই। জি, আপনি ওয়াশ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই যে এন্টি ফাঙ্গাল, তো হ্যাঁ এন্টি ফাঙ্গাল, আপনার মরিচা ধরার কোনো ভয় নাই। এই যে সব লিখে দিয়েছে কোম্পানি, আর কার্টুনে গায়ে লেখা আছে, সবকিছু লেখা আছে। এটা আপনার কোম্পানির প্রাইস হলে কি 41,490 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 33,192 টাকা। এটা কিন্তু 3A2 GDEL মডেল। হ্যাঁ, এটা হলে কি আপনার 312 লিটার। এটা ভিতরটা দেখাই অনেক জায়গা, ভিতরে কিন্তু অনেক জায়গা গভীর, দেখেন ভিতরে অনেক অনেক গভীর। আর ডোরের ভিতরে দেখেন পকেটগুলো অনেক সুন্দর, ইউনিক ডিজাইনের। হ্যাঁ, এই যে দেখেন। আর ওই যে আপনার আইস বক্স, ভিতরে কিন্তু আইস বক্স, আইস ট্রে, তারপরে আপনার এই ডিম ট্রে সব দেওয়া আছে। হ্যাঁ জি, সব আছে সুন্দর মতো। জি, থ্যাংক ইউ। আমরা পরের সেম একটি মডেল, কিন্তু এটা কিন্তু ডিজাইনটা একটু আলাদা, এই কারণে হ্যাঁ এটা লিখে GDEN। এটাও 200, ভিতরের ক্যাপাসিটি সেম, ভিতরের ক্যাপাসিটি আগে যেটা দেখাইছি এটা ক্যাপাসিটি সেম। এটা হলো GDEN মানে 3A2 GDEN আর 3A2 GDEL। আমরা ভিতরটা দেখাচ্ছি, দেখেন এই দেখেন ভিতরের সাইডটা দেখাচ্ছি, আপনার ডোরটা দেখেন কত ইউনিক ডিজাইন, এবং কি ভিতরে অনেক অনেক প্রচুর জায়গা দেখেন, আমার হাত পুরোটা ঢুকে যাবে, দেখেন দেখছেন অনেক জায়গা, হিউজ স্পেস। ভিতরের দিকে অনেক গভীর। দেখেন আমি বাইরেটা দেখাচ্ছি আপনার, এটা মডেল হলে গিয়ে 3A2 GDEN। আমি বারবার মডেল বলে দিচ্ছি, আপনারা আমাকে মডেল বলবেন অথবা স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন যে ভাই এটা আছে কিনা, অথবা লিটারটা বলবেন। 312 লিটার একটি মডেল। এটা কোম্পানির এমআরপি প্রাইস 41,990 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 33,592 টাকা। তার মানে 8,398 টাকা স্যার। জি জি জি, 8,400 টাকা ডিসকাউন্ট, 8,400 টাকা ডিসকাউন্ট। পরে আমরা আরেকটা মডেল 2N5 GDEN একটি মডেল। ওয়াও, GDEN মডেল আপনার দেন, এটা ইউনিক একটা ডিজাইন, দেখছেন ওই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, খুবই সুন্দর। এটার কারণেই কিন্তু GDEN, এটার কারণে। আর এটা যখন না থাকে সাইডের থেকে যেটা ধরা সিস্টেম, এটা লিখে GDEL। আচ্ছা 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 আচ্ছা, তো এটা কিন্তু সবাই বুঝে বলে না। হ্যাঁ, ওই GDEN দিয়ে মানে GDEL দিয়ে GDEN এর দাম রেখে দিতে আছে। আচ্ছা আচ্ছা, তো আপনার এটার কোম্পানি এমআরপি প্রাইস লিখে 38,490 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 20% ডিসকাউন্ট দিয়ে 30,792 টাকা। 30,792। এটা আমি আবার দেখাচ্ছি, দেখেন একটু ভিতরটা দেখাই, ভিতরটা দেখাই সুন্দর। দেখেন ভিতরের দিকে অনেক গভীর জায়গা। হ্যাঁ, আর প্রত্যেকটার সাথে আইস ট্রে, গ্রান্ডি কার্ড এবং কি আপনার ডিম ট্রে পেয়ে যাবেন, সব পেয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ জি। পরে আমরা দেখাচ্ছি 3X7 একটি মডেল, 3X7 GDEL। এটা 307 লিটার একটি ফ্রিজ, 307 লিটার, 307 50 এটা কিন্তু চওড়া অনেক বড়, দেখেন চওড়া, পাশে কিন্তু অনেক বড়, পাশে কিন্তু অনেক বড়। আপনার ডোরও কিন্তু পকেট আছে, নরমাল কিন্তু পকেট আছে, আপনার ভিতরে কিন্তু বিশাল জায়গা। হ্যাঁ, হিউজ স্পেস। আর ডিম ট্রে, আইস ট্রে কিন্তু আছে প্রত্যেকের সাথে। হ্যাঁ, গ্যারান্টি কার্ড থাকবে সাথে। অফিসিয়াল বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন ওই জায়গাতে সার্ভিস পেয়ে যাবেন, হেল্পলাইনে ফোন দিবেন, সার্ভিস সাথে। যদি আমাদের সাথে কোনো পরামর্শ জানতে চান সেক্ষেত্রে ফোন দিতে পারেন, আমরা পরামর্শ দিব, এমনকি আপনাদের হেল্প দরকার হলে আমাদের কাছে ফোন দিবেন, আমরা হেল্প করবো ইনশাল্লাহ। জি, তো এটার প্রাইসটা, এটা কোম্পানির প্রাইস 39,490 টাকা, আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31,592 টাকা, মাত্র 31,592 টাকা। ভিউয়ার্স, আপনারা কিন্তু এই ফ্রিজটিও সংগ্রহ করতে পারেন, 307 লিটারের ফ্রিজটি।
307 লিটার। পরে আমরা দেখাচ্ছি 3X9 GDEL একটি মডেল, এটার লিটার লেগে 309 লিটার। অনেকে আছে নিচে ডিপ খোঁজেন, নিচের ডিপে কিন্তু আপনার ডয়ার সিস্টেম হয়, আমি দেখাচ্ছি নিচের ডয়ারটা, এটা নিচে ডিপ অংশ, এই উপরটা লেগে আপনার নরমাল অংশ দেখেন, ইউনিক এটি ডিজাইন, আপনি নরমালটা দেখেন, এই ডিজাইনটা একদম জি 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 আপনারা দেখেন, এটা অনেক সুন্দর দেখেন, আপনি টান দিবেন একটা অটো, একদম ডয়ারটা অটো হয়ে যাবে, অটো লক হয়ে যাচ্ছে, অটো লক হয়ে যাচ্ছে। আইস বক্স, ডিম ট্রে সব কিছু আছে ভিতরে, সব কিছু পেয়ে যাবেন। আর ডয়ারগুলো কিন্তু অনেক বিশাল বড় দেখেন, অনেক বড়, হিউজ স্পেস ভিউয়ার্স। হ্যাঁ অনেক। তো এটা মডেলটি 3X9 GDEL, এটার লিটার 309 লিটার, এটা আপনার 40,290 টাকা কোম্পানির প্রাইস, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 32,232 টাকা, মানে 8,058 টাকা ছাড়, 8,058 টাকা ছাড়, 8,000 টাকা ছাড় একটা ফ্রিজে। হ্যাঁ, এরপর আমরা কোনটা দেখাচ্ছি? এরপর আমরা দেখাচ্ছি 2E0 GDEL একটি মডেল, এটা খুবই সুন্দর, 250 লিটার, হ্যাঁ 50 এবং সামনের ডিজাইনটা যারা একটু সিম্পল ডিজাইন পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো হবে। হ্যাঁ, এটা ভিতরে আরো কালার আছে, আমাদের কালারের শেষ নাই, ওয়ালটনের কালারের শেষ নাই, আশা করি মানে এত কালার। হ্যাঁ, মানুষের চাহিদা অনুযায়ী ওয়ালটনে কাজ করে যাচ্ছে দিন দিন, প্রচুর কালার তৈরি করতেছে। আর 50 দেন, উপরটা হলে ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, চমৎকার। এটার প্রাইসটা, এটা 2E0 GDEL একটি মডেল, এটা 250 লিটার একটি ফ্রিজ, আর এটা আপনার কোম্পানির প্রাইস 37,490 টাকা, মানে মার্কেট প্রাইস 37,490 টাকা, আনতে 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 29,992 টাকা, 7,492 টাকা ছাড়ে আপনারা এই ফ্রিজটি সংগ্রহ করতে পারেন। জি। পরে আমরা দেখাচ্ছি আরেকটি ফ্রিজ 2D4 GDEL একটি মডেল। আচ্ছা আচ্ছা, এটা তো গ্লাস ডোর ভাই? হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনটা কিন্তু আগে গ্লাস ডোর ছাড়া করা হয়েছে। জি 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 জি, এখন আপনি গ্লাসের ভিতরে, কারণ এটা চাহিদা রয়ে গেছে, এই কারণে কোম্পানি ক্লাসিক এই কালারটা এখন গ্লাসের ভিতরে তৈরি করছে, খুবই সুন্দর দেখেন। যারা নিতে চান যে এই টাইপের যেটা ছিল আগে, সেটা জন ধরার ভয় ছিল, বাট এটা সেরকম কিছু হবে না। না না না, গ্লাস ডোরের। তো এটা কোম্পানির প্রাইস হলে কি আপনার 36,990 টাকা, এটা কিন্তু 244 লিটার একটি ফ্রিজ, 244, হ্যাঁ 2D4 GDEL একটি মডেল। তো এটা কোম্পানির প্রাইস 36,990 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 29,592 টাকা, 29,592 টাকা। জি, ভিতরেটা তো একটু আবার একটু দেখাই। হ্যাঁ অবশ্যই, এই যে দেখাই, এই যে অনেক লম্বা একটা ফ্রিজ। হ্যাঁ সুন্দর, থ্যাংক ইউ। প্রত্যেকটিতে কিন্তু ভিউয়ার্স গ্যারান্টি ওয়ারেন্টি, এটা কিন্তু সেম মডেল, এটা 2D4 GDEL একটি মডেল, এটা 244 লিটার, এটা ভিতরটা দেখাই, দেখেন একদম সেম ভিতরের, এটা সেম, শুধু কালারটা ডিফারেন্স, ভিতরের সেম সিস্টেম, ক্যাপাসিটি সেম। জি, উপরেটা ডিপ, নিচেটা নরমাল, উপরেটা ডিপ, নিচেটা নরমাল। হ্যাঁ জি, হ্যাঁ প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 5 স্টার এনার্জি রেটিং, আর 244, এটা কিন্তু 244 লিটার, হ্যাঁ 244 লিটার। এটা কোম্পানির প্রাইস হলে 36,990 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 29,592 টাকা, মাত্র 29,592 টাকা। পরে দেখাচ্ছি আমরা 3B0 একটি মডেল, 341 লিটার একটি ফ্রিজ, হ্যাঁ 341 লিটার, এটা 50 পুরো 50 একটি ফ্রিজ, দেখেন আমি ভিতরটা দেখাচ্ছি। জি, উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ, উপরেটা ডিপ, নিচেটা নরমাল, জি এটা নরমাল অংশ। জি জি, তো হ্যাঁ এটা 3B0 মডেল, এটা 341 লিটার, এটা কোম্পানি এমআরপি প্রাইস হলে কি 41,490 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 33,192 টাকা। এখানে 8,298 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন। জি, মাত্র 33,192 টাকায় কিন্তু আপনারা এই ফ্রিজটিও সংগ্রহ করতে পারেন। জি জি ভাই, এরপর আমরা কোনটা দেখছি? এবার দেখতেছি আমরা 3B0 একটি, এটা হলো GDEL, এটা হলে আপনার কোম্পানির এমআরপি প্রাইস 41,990 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 33,592 টাকা। হ্যাঁ, এটা কিন্তু 341 লিটার একটি ফ্রিজ, 341 লিটার। আমি আরেকটা দেখা যায়, কোম্পানি কিন্তু জায়গায় লেখা দিয়েছে ডাইরেক্ট, দেখেন এই ফ্রিজটিতে 100% কভার কন্ডিশন ব্যবহৃত হয়েছে, হয়নি প্রমাণিত হলে 1 লক্ষ টাকা পুরস্কার। হ্যাঁ দেখেন আমি একদম দেখাই দিচ্ছি। জি, আর এই যে উইথ ভোল্টেজ ডিসিং, অ্যান্টি ফাঙ্গাল সব লেখা আছে, আপনাদের মানে মরিচা ধরার থেকে আপনার রক্ষা করবে। হ্যাঁ, এই দেখেন এটা ডিপ অংশ, উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ, ডিপ নরমাল সাইড চেম্বারটাও দেখেন ইউনিক। হ্যাঁ ইউনিক ডিজাইন, পকেটগুলো খুব সুন্দর। জি, এরপর দেখাবো এটা আমরা জাম্বো ফ্রিজ, দেখেন অনেক বড়, এটা নন ফ্রস্ট একটি ফ্রিজ, নন ফ্রস্ট। হ্যাঁ, এটা মডেল হলো 3H6, হ্যাঁ GDEL একটি ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি। এটা আপনার 386 লিটার ফ্রিজ, আপনার উপরেটা দেখায় ডিপ অংশ, বিশাল বড় ফ্রিজ, দেখেন ডিপ অংশ, আর নিচেটা নরমাল অংশ। এই যে এটা হচ্ছে ভিউয়ার্স ডিপ অংশ, এই যে কন্ট্রোলার রুম। জি
একটা দুইটা তিনটা চারটা পুরা মনে করেন যে আছে থাক আছে, নিচে একটা ডয়ার আছে, উপরে একটা ডয়ার, মাঝখানে তিনটা স্ল্যাব আছে। আচ্ছা হ্যাঁ, অনেক জায়গা। আর এই যে আপনার সাইড ডোরগুলো দেখেন, পকেটগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম ইউনিক আনকমন ডিজাইন। হ্যাঁ, আবার এই যে উপরে যে আইস ট্রে আছে, আছে ডয়ার আছে, সবই আছে। এটা ইচ্ছা করলে বাইর করে নিতে পারবো, সমস্যা নেই। অনেকে যদি এটা মনে করে তাহলে বের করতে হবে। হ্যাঁ, এটা আবার উপরে লক করার সিস্টেম আছে, উপরে লক করতে পারবে, কোনো সমস্যা নেই। এই যে এটা উপরে লক করে নিতে পারবে, মানে বিভিন্ন সিস্টেম করে রাখা হয়েছে। লক হয়ে গেছে, খুবই সুন্দর, চমৎকার। জি, তো অনেক বড় এটা ভাই। হ্যাঁ, এটা লেগে 386 লিটার, 386 লিটার, অনেক বড় একটা ফ্রিজ। 386 লিটার ফ্রিজ। এটা লেগে আপনার কোম্পানি এমআরপি প্রাইস 53,990 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 61,431 টাকা। স্যার হচ্ছে কত ভাই এটা? এটার ডিসকাউন্ট হলে 20% ডিসকাউন্ট, আমাদের প্রত্যেকটা ফ্রিজে 20% ডিসকাউন্ট। কত আসতেছে মানে 10,790 টাকা ডিসকাউন্ট। বাবা, একটা ফ্রিজে 10,790 টাকা ডিসকাউন্ট, আবার সাথে তো ফ্রি হোম ডেলিভারি আছেই, একদম বাসায়। মানে সারের উপর আপনার 20 পিস 30 পিস পাইকারি কিনে যে রেটে একটা দোকানদার প্রোডাক্ট পায়, আপনি এক পিস কিনে কিন্তু রেটে পাচ্ছেন, পাইকারি হোলসেলে একটা ফ্রিজ কিনতে পারতেছেন। তো এরপর আমরা কোনটা দেখাচ্ছি ভাই? এরপর দেখাচ্ছি আমরা 3C3 GDE একটি মডেল 3C3। দেখেন আপনি, এটা ইউনিক ডিজাইন। এটা লিটারটা হলে আপনার 333 লিটার। হ্যাঁ, 333 লিটার। আমরা ভিতরটা একটু দেখাই, দেখেন এই যে উপরেটা লেগে নরমাল অংশ, আর নিচেটা হলো ডিপ অংশ। নরমালটা অনেক জায়গা। ডিজাইনটা অনেক সুন্দর। জি, এটার 333 লিটার ফ্রিজ। আর আপনার এটা লেগে 3C3 GDE একটি মডেল। তো এটা কোম্পানি এমআরপি প্রাইস 42,990 টাকা, আমরা 8,598 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 34,392 টাকা। 34,392 টাকায় কিন্তু এই ফ্রিজটা আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, দেখেন 3E8 GDEL একটি মডেল। 3E8 GDEL, হ্যাঁ 3E8 GDEL একটি মডেল। আপনার এটা দেখেন অনেক বড় একটি ফ্রিজ, এটা অনেক বড়, লিটারলি 358 লিটার ফ্রিজ, 358 লিটার। জি, আমরা এই ফ্রিজটা খুলে দেখাচ্ছি। অনেকে নিচে ডিপ বড় চায়, তাদের জন্য এই ফ্রিজটি দেখেন আপনি। নিচে ডয়ার আছে, হ্যাঁ চারটা, আবার সাথে একটা আইস ট্রে আছে, পুরো ফুল আইস ট্রে, একদম আইস ট্রে। তারপরে আপনি নরমাল সেটটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন, সুন্দর, চমৎকার। এবং সাইডে অনেক সুন্দর। এটার কোম্পানি প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটা এমআরপি প্রাইস 64,490 টাকা। আপনি কিন্তু এটা শুনে পাবেন না, এটা কিন্তু 20% ডিসকাউন্ট আছে। 20%, কারণ আগে উপরেটা শুনতেছেন তো, এটা কিন্তু 35,592 টাকা রাখবো 20% ডিসকাউন্ট দিয়ে। ওকে, ধন্যবাদ ভাই। অনেকে আগে শুনতে পারেন যে আগে আমি রেটটা বলতেছি, ভিডিও শুনে অনেকে রাখা দেয়, ফুল ভিডিও কিন্তু কোনো লোক দেখে না। তাই বলছি আপনারা দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আইডিয়াটা পেয়ে যাবেন। জি, মাত্র 35,592 টাকায় কিন্তু আপনারা এই ফ্রিজটি সংগ্রহ করতে পারেন। জি, ইলেকট্রনিক্স বাজার থেকে। ভাই এরপর কোনটা দেখছি? এরপর দেখাচ্ছি আমরা দোকানে, যে মুদির দোকানের কনভেনশনারিতে যে ফ্রিজগুলো ইউজ করে পানি বিক্রি করার জন্য, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটি নিতে পারেন। এটাও কিন্তু 20% ডিসকাউন্ট। এটাতেও 20% ডিসকাউন্ট। তো আপনার কোম্পানির রেট হলে আপনার, আগে মডেলটি বলি, এটা হলে 2F0 আপনার লেগে আপনার 51,990 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 41,592 টাকা। 41,592 টাকায় এই ফ্রিজটি যারা 10,300, প্রায় 10,400 টাকা ডিসকাউন্ট। 10,400 টাকা ডিসকাউন্ট ভিউয়ার্স। জি, ভিতরে দেখেন অনেক জায়গা, একদম ধামাকা অফার যাকে বলে। হ্যাঁ, পরে দেখাচ্ছি 2E4 GDEL একটি মডেল। হ্যাঁ, দেখেন এটা ভিতরে আপনার নিচে লেগে ডিপ সাইড, উপরে নরমাল সাইড। ডিপ সাইড, উপরে নরমাল সাইড। জি, এই হচ্ছে ডিপ সাইডটা এবং এই হচ্ছে নরমাল সাইডটা। জি, খুবই সুন্দর। জি, চারটা ডয়ার, উপরে কিন্তু একটা আইস বক্স আছে, আইস ট্রে আছে। জি, তো আপনার সেলফগুলো কিন্তু অনেক সুন্দর, ভিতরের মডেলগুলো, ডিজাইনগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, তো এটা মডেলের 2E4 GDEL একটি মডেল। এটার 268 লিটার একটি ফ্রিজ, টেকনোলজি জার্মানি, এবং কি R600 গ্যাস, 100% কভার কন্ডেন্সার লিখে দিয়েছে কোম্পানি। এই ফ্রিজটিতে 100% কভার কন্ডেন্সার ব্যবহৃত হয়েছে, হয়নি প্রমাণিত হলে 1 লক্ষ টাকা পুরস্কার, 5 স্টার এনার্জি রেটিং। প্রত্যেকটা ফ্রিজই 5 স্টার এনার্জি রেটিং। তো এটা কোম্পানি প্রাইস 39,990 টাকা, আমরা 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 31,990 টাকা। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। মাত্র 31,990 টাকায় কিন্তু আপনারা এই ফ্রিজটা সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। জি,
পারভেজ ভাই এবার কি দেখাচ্ছেন? ভাই এবার দেখাচ্ছি ডাবল ডোর একটি ফ্রিজ, সাইড বাই সাইড ফ্রিজ। ওয়াও, তো এই ফ্রিজটা আমি দেখাই দিব আপনাদের জন্য, অনেক হেল্পফুল হবে, যেহেতু আপনার ডাবল ডোরের ফ্রিজে কিন্তু আমরা দিচ্ছি 17,500 টাকা ডিসকাউন্ট। 17,500 টাকা ডিসকাউন্ট, জি 17,500 টাকা ডিসকাউন্ট। দেখেন আপনার টাচ সিস্টেম ডিডি, এটা লেগে মডেলটা লেগে 5F3 GDL DD ইনভার্টার টেকনোলজি একটি ফ্রিজ। জি হ্যাঁ, এই যে দেখেন আপনি এই জায়গায় সবকিছু দেওয়া আছে, আর এই জায়গায় টাচ সিস্টেম দেখেন, এই জায়গায় কিন্তু আপনার লাইটিং হবে, এই জায়গায় কিন্তু টাচ করলে আপনার টাচে কাজ করবে আপনি। হ্যাঁ, বা ভিতরে আপনার এই তাপমাত্রা কত ডিগ্রি কত সেলসিয়াসে আছে সবকিছু দেখতে পারবেন আপনি এই জায়গায়। টেম্পারেচার সবকিছু মানে এখানে দেখানো, এই টেম্পারেচার এই যে এই জায়গায় বাইরে থেকে আপনার কত টেম্পারেচার আছে, কত টেম্পারেচার চলতেছে সবকিছু দেখতে পারবেন। জি এই হচ্ছে ফুল লক সিস্টেম আছে, সবকিছু আছে। আমি ভিতরটা দেখাই, দেখেন এটা লিখে ডিপ সাইড। হ্যাঁ ডিপ সাইড, এটা হলো নরমাল সাইড। এই সাইডটা পুরোটা নরমাল, রাইট সাইডটা নরমাল, বাম সাইডটা লিখে ডিপ। দেখেন আমি ভিতরটা দেখেন আপনার সাইড, এবং এটা হচ্ছে এই দেখেন আপনার ডোরটা দেখেন অনেক সুন্দর, পকেট দিয়ে একদম ভরা, অনেক সুন্দর, মানে এটা ডিজাইনটা অনেক সুন্দর। এবং ফুলটা দেখায় দেই, দেখেন ডাবল ডোরের ফ্রিজ যারা পছন্দ করে নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন, কারণ এই একটা ফ্রিজে পেয়ে যাচ্ছেন 17,000 টাকা প্লাস ডিসকাউন্ট। অনেকে আছে যে ভাই আমরা তো টাচ সিস্টেম বুঝি না, কিন্তু ম্যানুয়ালও কাজ করতে পারবেন। হ্যাঁ ম্যানুয়ালও আছে, টাচও আছে, তোমরাই কাজ করতে পারবে, তাহলে ম্যানুয়ালও করতে পারবে, বহুত সিস্টেম আর আর এটা কিন্তু নরমালও লাইট আছে, এবং কি ডিপও কিন্তু লাইট আছে, এলইডি লাইট আছে। হ্যাঁ দুটো লাইট ব্যবহার করা আছে, মাল্টি কুলিং, ডাইনামিক এয়ার ফ্লো। জি খুবই সুন্দর, চমৎকার এই ফ্রিজটা। ভাই প্রাইস এটা কোম্পানির এমআরপি প্রাইস, এটা হলো 563 লিটার, 563 লিটার। আর এটা গ্লুজ ভলিউম 563 লিটার, আর নেট ভলিউম হলে 501 লিটার। আচ্ছা, জার্মানি টেকনোলজি, আর 600 এর গ্যাস, 100% কপার কন্ডেন্সার ব্যবহৃত হয়েছে। আর এর লিগে আপনার কোম্পানি এমআরপি 27,490 টাকা, আমরা 17,500 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 69,990 টাকায়। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। এই একটা ফ্রিজে আপনারা পেয়ে যাচ্ছেন 17,500 টাকা ছাড়, মাত্র 69,990 টাকায় আপনারা ডাবল ডোরের এই ফ্রিজটি সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো এই সেম ফ্রিজের ভিতরে কিন্তু আমাদের কাছে আরেকটি ফ্রিজ আছে যেটা টাচ ছাড়া, টাচ থাকবে না। এটা কোম্পানি প্রাইস থাকবে লেগে 82,490 টাকা। জি, আমরা ডিসকাউন্ট দিই, সেম ভিতরে ডিজাইন কিন্তু সেম, ক্যাপাসিটি সব সেম, শুধু এই টাচটা থাকবে না, টাচ প্যানেলটা থাকবে না, সব থাকবে সেম, সবকিছু ভিতরে ক্যাপাসিটি সেম, লিটারও সেম, সবকিছু সেম, মডেলও সেম। ওটা লেগে আপনার কোম্পানি এমআরপি প্রাইস 82,490 টাকা, আমরা ডিসকাউন্টে রাখতেছি 65,990 টাকা। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো এরপর আমরা কোনটা দেখবো? তারপরে আমরা দেখাচ্ছি আরো ফ্রিজ আছে, দেখেন আসলে সবগুলো তো বলে দেখায় শেষ করা যায় না, আপনারা যে কোনো ডিজাইন নিতে চান নিতে পারবেন। পারভেজ এবার কোনটা দেখাচ্ছেন? এখন দেখাচ্ছি আমরা এই একটি ফ্রিজ 2S2 GDL একটি মডেল, অনেকে এক কালার ভিতরে স্ট্যান্ডার্ড কালার খোঁজে, তাদের জন্য এই ফ্রিজটি। জি হ্যাঁ, তো আমরা দেখাচ্ছি ফ্রিজটা কিন্তু দেখতে ছোট, কিন্তু আসলে এটা কিন্তু ছোট ফ্রিজ না, এটা কিন্তু পিছন দিকে অনেক চওড়া এবং পাশে অনেক বড়। কত লিটার ভাই এটা? এটা হলো 282 লিটার। 282 লিটার মানে দেন জায়গা দেখেন ছোট। জি, হাইটে ছোট, দেন ভিতরে জায়গা দেখেন, ভিতরে জায়গা কিন্তু অনেক গভীর, অনেক হাত পুরো ঢুকে যাবে, দেখছেন অনেক হিউজ স্পেস, হিউজ স্পেস। দেখেন গঠনটা। হ্যাঁ, এই যেটা মডেলটা হলো আপনার 2S2 GDL একটি মডেল, এটা কোম্পানি এমআরপি প্রাইস 3790 টাকা। আপনি কিন্তু নেটের থেকেও দেখতে পারেন, ওয়েবসাইটের থেকে কোম্পানি যা প্রাইস থাকবে আনতে 20% ডিসকাউন্ট দিয়ে আপনার আমরা দাম রাখবো 29,992 টাকা। 29,992। আপনি আমার কাছে জিজ্ঞাসা করা লাগবে, আপনি নিজে আইসা রেট দেখে আমার থেকে ডিসকাউন্ট দিয়ে ফ্রিজ নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের অ্যাড্রেসটি আবার বলে দেই, আমাদের অ্যাড্রেসটি হলো উত্তরা আজিমপুর শাহ কবির মাজার রোড, ঠিক চালাবন চৌদিগামের উল্টা পাশে আমাদের শোরুমটি, ইলেকট্রনিক্স বাজার আমাদের শোরুমের নাম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি শুরুতেও বলে দিছি, ভাইয়া আবার বলে দিছি, এবং ডেসক্রিপশন বক্সেও কিন্তু ঠিকানা থাকবে। হ্যাঁ, তো এরপর আমরা কোনটা দেখছি? 2S2 GDX একটি মডেল, এটা আগেটা দেখেছি GDEL আর হলো GDX। ভিতরে ক্যাপাসিটি সেম, মডেল সেম। হ্যাঁ, শুধু আপনার ভিতরে যে গ্লাসের ডোরটি ডিজাইনটি আলাদা। জি, আর ভিতরে সেম। হ্যাঁ, ভিতরে দেখেন আপনার ভিতরে ক্যাপাসিটি সেম দেখেন। হ্যাঁ, উপরেটা ডিপ, নিচেটা নরমাল, ভিতরে কিন্তু অনেক জায়গা গভীর, অনেক হিউজ গভীর। জি, এটা কত লিটার? 282 লিটার। 282 লিটার। এটা কোম্পানি প্রাইস 36,990 টাকা, আমরা 7,398 টাকা ডিসকাউন্ট রাখতেছি 29,592 টাকা। অসংখ্য ধন্যবাদ। তো এরপর আমরা কোনটা দেখছি? এরপর আমরা দেখাচ্ছি 2B3 GDX একটি মডেল, দেখেন এটা অনেক সুন্দর একটি কালার করছে, নতুন, একদম নতুন কালার আসছে, এটা একদম নতুন ডিজাইন। দেখেন
ক্যামেরাতে সামনাসামনি আরো বেশি ভালো লাগে। ওয়ালটনের দৈনিক গিয়ে আপনার মধ্যে এক এক সময় এক এক ধরনের কালার, নতুন নতুন কালার আসতেই আছে। আচ্ছা শেষ নাই। হ্যাঁ, এটা 2B3 GDX, এটা কোম্পানি এমআরপি প্রাইস 33,990 টাকা। হ্যাঁ, এই জায়গাতে 20% ডিসকাউন্ট পাবেন। আমি ভিতরটাকে দেখাই, তারপর আপনার ডিসকাউন্ট প্রাইসটা আমি বলে দিচ্ছি। ওকে, এই দেখেন, এটা উপরে কিন্তু ডিপে লাইট আছে, লাইট সিস্টেম। অনেকে চায় যে ডিপে লাইট আছে কিনা, যেটা ডিপে লাইট আছে। হ্যাঁ, এই যে আপনার ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর, খুবই সুন্দর, চমৎকার ডিজাইন। 50-50 ডিপটার উপরে, নরমালটা নিচে। জি, এটার প্রাইসটা এটা কোম্পানি প্রাইস 33,990 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 26,792 টাকা। মাত্র 26,792 টাকা। জি, ধন্যবাদ। আমরা পরে দেখাচ্ছি 1F3 GDL একটি মডেল, এটা 29,990 টাকা। যেটা এর আগেও একটা দেখাইছি, এরপরে একটা দেখা দিলাম। এর ভিতরে যে একটা কালার আছে, একটা কালার আছে, দুইটা কালার। হ্যাঁ, দুইটা কালার আছে এই জায়গায় দেখেন। হ্যাঁ, এটা আপনার 29,990 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 23,992 টাকা। 23,992 টাকা। যেটা নিতে চান ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন অথবা মডেল নাম্বার। এটা 2N5 GDL একটি মডেল। জি, এটা আপনার 2N5, এটা 316 লিটার, 316 লিটারটি ফ্রিজ। আপনার ভিতরের জায়গাটা দেখেন, 316 লিটার। দেখেন আপনার ডিপে অনেক অসংখ্য জায়গা, নরমাল অনেক জায়গা, আর ডোরের কিন্তু অনেক ইউনিক ডিজাইন। দেখেন পকেটগুলো করছে। হ্যাঁ, খুবই সুন্দর। জি, এটা কোম্পানি এমআরপি প্রাইস হলো 37,990 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 30,392 টাকা। 7,598 টাকা ডিসকাউন্ট। ওয়াও, একদম 7,600 টাকা ডিসকাউন্ট। জি, পরে আমরা দেখাচ্ছি একটি, দেখেন এটা হলো আপনার 3B6 হ্যাঁ 2B6 GDL একটি মডেল, GDX একটি মডেল। এটা কোম্পানি এমআরপি প্রাইস হলো 36,490 টাকা, আমরা কিন্তু এই জায়গাতে ডিসকাউন্ট দিচ্ছি 20%। জি, হোলসেলে নিতে পারবেন একদম। দেখেন ভিতরের নরমাল অংশটা আর নিচের ডিপ অংশ, 4টি ডয়ার। হ্যাঁ জি, এবং একটা আইস ট্রে তো অবশ্যই রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইস ট্রে আছে, উপরে আইস ট্রে আছে। এটা নিয়ে 5টা আর কি, 5টা। তো এটা কোম্পানি প্রাইস 37,990 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 7,298 টাকা ডিসকাউন্ট, 29,192 টাকা লেগে আপনাদের নগদ প্রাইস, মানে ডিসকাউন্ট প্রাইসটা লেগে 29,192 টাকা। জি, এই রেটে আমাদের থেকে নিতে পারতেছেন। আর বাংলাদেশে গাজীপুর, ঢাকার ভিতরে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা ফ্রি হোম ডেলিভারি বাসা পর্যন্ত আমরা নিয়ে দিয়ে আসবো, মানে বাসার নিচতলা পর্যন্ত। আবারও বলি, আপনারা প্রত্যেকটা ফ্রিজে শোরুমের যেই দাম তার থেকে কিন্তু 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, এবং ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন ঢাকা এবং ঢাকার আশেপাশে। মানে এই অফার কিন্তু সবসময় পাবেন না, অতএব আপনারা দ্রুত আপনার ঢাকা গাজীপুর বাইরের জন্য কিন্তু সুখবর, যেহেতু ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছে একদম বাসা পর্যন্ত। সুখবর। জি, ধন্যবাদ। সারা দেশ থেকে তো অবশ্যই সুযোগ হাতছাড়া করা যাবে, যেহেতু দিন দিন প্রোডাক্টের দাম কিন্তু বাড়ছে। আপনারা জানেন যে দিন দিন প্রোডাক্টের দাম কমতো, এখন কিন্তু এই দিন নাই, এখন কিন্তু যুগ চেঞ্জ হয়ে গেছে, যে দিন দিন প্রোডাক্টের দাম বাড়ছে। নিত্য প্রয়োজনীয় প্রতিটা জিনিসের দাম যেহেতু, আর আপনি কিন্তু কোম্পানিতে কিন্তু এখন কিন্তু সে আগের যুগ না, এখন কিন্তু আপডেট যুগ। আপনি বাসায় বসে থেকে কিন্তু যাচাই করতে পারবেন কোম্পানির রেট কোনটা কত দাম আছে, প্রত্যেকটা জিনিসের মডেল নাম্বার লেখা আছে। মডেল নাম্বার যাচাই করে আপনি গুগলে সার্চ দিলে কিন্তু দাম পেয়ে যাবেন। রাইট। হ্যাঁ, তো ভাই এখন আমরা কি দেখাবো? তো এখন আমরা দেখাচ্ছি আপনার ডিপ ফ্রিজ। আপনার সামনে যেহেতু ঈদ আসছে, হ্যাঁ, ঈদের উপলক্ষে দেখেন আমরা এই ডিপগুলো রাখছি। কোরবানির ঈদে অনেকেই ডিপ ফ্রিজ প্রয়োজন, যারা নিতে চান তারা কিন্তু 20% ছাড়, এবং রেট কখন বেড়ে যায় ঠিক নাই, আপনারা দ্রুত অবশ্যই অর্ডার দিবেন। ভাই ডিপ ফ্রিজেও কি 20% ছাড় দিবেন তো? জি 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 জি। ওকে, শুরুতে আমরা কোনটা দেখাবো ভাইয়া? শুরু থেকে আমরা দেখাচ্ছি, এটা হলো 1D5 GDL একটি মডেল। দেখেন এটা কিন্তু 12 বছরের গ্যারান্টি, 12 বছরের গ্যারান্টি। এটা কিন্তু ডিপে লাইট আছে, এই যে এটা কিন্তু পুরোটাই ডিপ। জি, এটা উপরে যে ডোরের ভিতরে লাইট আছে, হ্যাঁ, এটাও 100% কভার কন্ডেন্সার এবং R600 এর গ্যাস, এটি ফ্রিজ, 12 বছরের গ্যারান্টি। এটা কোম্পানি এমআরপি প্রাইস হলো 26,990 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 21,592 টাকা। 21,592। হ্যাঁ, 21,592 টাকা। ছাড় দিচ্ছেন কত? 5,398 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন এবং ফ্রি ডেলিভারি। এই যে গ্যারান্টি বুক, এই যে ভিতরে দেওয়া থাকবে, গ্যারান্টি বুক, চাবি সব ভিতরে দেওয়া আছে, সব দেওয়া আছে প্রত্যেকটাতেই। জি, তাহলে আপনি 21,592 টাকা করে ফ্রি নিতে পারতেছেন, সাথে হোম ডেলিভারি ফ্রি। জি, তারপরে একটি ফ্রিজ দেখাচ্ছি আপনার, কি সুন্দর, এটা হলো 205 লিটার একটি ফ্রিজ। জি, এটা মডেল হলো T25 GDL একটি মডেল। জি, তো এটা কোম্পানি এমআরপি প্রাইস হলো 32,490 টাকা। জি, 32,490 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 25,992 টাকা। ডিপে কিন্তু প্রচুর জায়গা, দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, আপনি ইচ্ছা করলে এটা কিন্তু সরাই নিতে পারবেন, এটা কিন্তু না রাখলেও চলবে, সমস্যা নেই। এটা এভাবে দেওয়া, এই যে
পরে দেখাচ্ছি আপনি দেখেন 300 লিটারের আপনি ডাবল ডোর আপনার ইচ্ছা করলে একটা ডোরও খুলতে পারবেন আবার ইচ্ছা করলে আপনার দুই ডোরও খুলতে পারবেন দুই ডোর একসাথে খুলতে পারবেন চাইলে মাঝখানে এটাকে খোলা যাবে ভাই হ্যাঁ এটাও খোলা যাবে হ্যাঁ এটাও খোলা যাবে মানে একসাথেও করে রাখা যাবে হ্যাঁ অনেক জায়গা তো এটা মডেলটি হলে কি আপনার 3J0 এটার এমআরপি প্রাইস হলে কি আপনার কোম্পানি প্রাইস 39,490 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 31,592 টাকা প্রায় 8,000 টাকা ডিসকাউন্টে ফ্রি প্রায় 8,000 টাকা ডিসকাউন্টে মাত্র 31,592 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা চমৎকার এই ডিপ ফ্রিজটিও সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে অবশ্যই এর ভিতরে কিন্তু কালার হবে তিনটি কালার হ্যাঁ এটা কিন্তু নতুন একটি গ্রাফিক্স দেন অনেক সুন্দর গ্রাফিক্সটা হ্যাঁ চমৎকার লাগছে ডিজাইনটা সুন্দর আর কোনটা ভিতরে ফ্রিজের ভিতরে কিন্তু স্টেবিলাইজার লাগবে না প্রত্যেকটা ভিতরে স্টেবিলাইজার সেট করা আছে জি স্টেবিলাইজার কিনা লাগবে না এক্সট্রা লাগানো লাগবে না এটাও কিন্তু এটা সেম ডিজাইন 300 লিটারের প্রাইস কিন্তু একই 3J0 DDGE মডেল তো এটা কোম্পানি এমআরপি প্রাইস 39,490 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 31,592 টাকা ভিতরের অংশটা আপনাকে দেখা দিচ্ছি দেখেন এই যে চমৎকার জি এছাড়াও কিন্তু আপনাদের কাছে তো বিভিন্ন ধরনের কালার আছে আমরা বারবারই বলছি বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে আপনি অন্যান্য ফ্রিজ দেখে আমাদের কাছ থেকে অনেক কালার আছে কালার দেখে আপনি অর্ডার করতে পারেন এবং কি আমাদের কাছে বলতে পারেন যে ভাই আমাদের এই প্রোডাক্টটা এই কালারটা লাগে সেক্ষেত্রে আমরা কিন্তু এনে দিতে পারবো ইনশাল্লাহ কোনো সমস্যা নেই কারণ সারা দেশে ডেলিভারি জি কোম্পানির কাছে যদি থাকে ইনশাল্লাহ মাল তাহলে আমার কাছে থাকবে কোম্পানি না থাকলে আমার কাছে থাকে সম্ভব না অসংখ্য ধন্যবাদ জি তো ভাই আপনাদের শোরুমে এসে নিতে পারবে অনলাইনে অর্ডার করতে পারবে হ্যাঁ আমাদের আপনি যদি কাছাকাছি হয়ে থাকেন উত্তরা অথবা গাজীপুর ঢাকার ভিতরে যারা থাকেন আইসা দেখে নিতে পারবেন কোনো সমস্যা না যারা দূর দূরান্ত আসতে বলে তো আসলে না আসতে বলে আমাদের অর্ডার কনফার্ম করলে আমরা পৌঁছে দেবো প্রোডাক্টটি আচ্ছা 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 অসংখ্য ধন্যবাদ তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এছাড়াও কিন্তু ইলেকট্রনিক্স বাজারে আপনারা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী পেয়ে যাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন এই পর্যন্তই আমরা বিদায় নিলাম আল্লাহ হাফেজ ইনশাআল্লাহ পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হবে সবার সাথে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ধন্যবাদ সবাইকে